হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম ফ্রাইডে ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে শুক্রবার আমরা কি করলাম, আমার ফ্রাইডেগুলো মোটামুটি সবার থেকে একটু ভিন্ন রকমের হয়, সবার থেকে ভিন্নভাবে কাটে। ফ্রাইডেতে মানুষের বাসায় বেশ ভালো মন্দ রান্না বান্না এই সেই খাওয়া দাওয়া হয়, কিন্তু আমার ফ্রাইডেগুলো ম্যাক্সিমাম দিনে রান্না বান্না না করেই কেটে যায়। তার কারণ হচ্ছে ওর বাবা মানে মেয়ের বাবা বাসায় চলে যায়, গ্রামে যায়। যার কারণে আমরা মা মেয়ে টুকটাক কিছু কিছু একটা করে, কখনো ডিম পোস্ট করে বা কখনো ডিম সিদ্ধ ভর্তা করে বা কখনো একটু হালকা পাতলা কিছু করে খেয়ে নিই। তো আর কি, এরকম একটা ফ্রাইডে চাইলেও আমার পক্ষে কাটানো সম্ভব নয়। তো আজকের ফ্রাইডেটা আমার জন্য একটু ব্যতিক্রম ছিল, যেহেতু ও বাসাতেই ছিল। সো সকালে উঠেই একটু নাস্তা পানি করছি। সকালে উঠেই এই ম্যাডামের মুড খারাপ থাকে, প্রত্যেকটা দিন এই ম্যাডামটার মুড খারাপ থাকে। মানে ঘুম থেকে উঠে সে যদি বিছানায় দেখে যে আমি নাই তাহলেই হয়েছে। তো উঠতে উঠতে অনেক লেট হয়ে গেছিলো, 8টার সময় উঠছি, কিন্তু তার সাথে কুচলানি করতে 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 প্রায় 9টা বেজে গেছিলো। আমার ঘুম থেকে উঠতে করতে লেট হয়ে গেছে। এর মধ্যে ওর বাবাও অলরেডি মনে হচ্ছে একটু উঠে উঠে গিয়েছিল। তো কী করবো ভাবতে ভাবতেই ভাবলাম যে খিচুড়িটা এখন শর্টকাট। তাছাড়া আমি এখন ভাত রান্না করে কোনো একটা কিছু তরকারি কেটে মানে রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে যাবে। তো খিচুড়ির পানি আমি অলরেডি গরম বসাই দিয়েছি, এদিকে খিচুড়ি টিচুড়ি টুকটাক রেডিমেডি করে নিছি জাস্ট সকালে নাস্তার জন্য। তো এর মধ্যে আয়াত, আজকে আর কি করবো, আয়াত তো ঘুম থেকে উঠে কান্নাকাটি করে। যাই হোক, আজকে তাকে একটু আটকানো গেছে, যদিও সে ঘুম থেকে উঠে চিল্লাচিল্লি করতেছিল। তো পরে তার মুড ভালো করা হয়েছে। আয়াতের তো বেগুন ভাজি অনেক বেশি পছন্দ, তো আয়াতের জন্য বেগুন ভাজি করে নিয়েছি। তো এই যে ম্যাডাম এখানে বসে বসে কিমি করতেছিল, আমি আবার লুকায় লুকায় একটু ভিডিও করলাম যে দেখি আজকে যেহেতু পুরো দিনে আমরা কি করব সেই ভিডিওটাই করব। তারপরেও আমি হয়নি, মানে অনেক বেশি ব্যস্ত হয়ে গেছিলাম, অনেক বেশি রান্না বান্নার চাপ হয়ে গেছিলো পরে, যার কারণে আমি আর কোনো কিছুরই ভিডিও করতে পারি নাই। তো এর মধ্যে আমি জাস্ট আয়াতের ফলগুলো সাজিয়ে নিচ্ছিলাম। দেখলাম এই প্যাকেটে একটা, ওই প্যাকেটে একটা, ওই প্যাকেটে দুইটা, এইভাবে সব প্যাকেট মানে ছড়াই আছে। তো ভাবলাম যে এর ভিতরে রাখি। তো রেখে আমরা মা মেয়ে তো ব্রাশ করে নিচ্ছি। সে আমার সাথে ছাড়া ব্রাশ করবে না, না আয়াতের বাবার সাথে করবে, সে একা কখনো ব্রাশ করতে চায় না। তো এখন মোটামুটি সে মানে ইচ্ছাকৃতভাবে ব্রাশটা করতেছিল। তো এই তো আমাদের নাস্তা পানি, জাস্ট খিচুড়ি, হালকা পাতলা খিচুড়ি আর বেগুন ভাজি। তো ফ্রিজ থেকে আমি মাংস বের করে নিলাম। আয়াতে নাস্তা করার সময় বলতেছিল সে আজকে চিকেন খাবে, তো চিকেনই আজকে তার জন্য বের করলাম। তো এই ফাঁকে আমি একটু মুরগিটার দিকে ভিজাইতে দিয়ে আমি একটু ভাবতেছিলাম যে ঘরটারগুলো একটু পরিষ্কার করে আগায় রাখি, না হলে হয়তো ওই সময় আর মানে দুপুর টাইম পার হয়ে যাবে, তারপর আমি রেডি করতে পারবো না। তো তারপরে আয়াত বুড়ির একটা কাকু আসবে শুনলাম, পরে তখন আবার একটু রান্নাবান্না আমরা করলাম টুকটাক করে। তো আয়াত বুড়ি এখানে একটু লেখাপড়া করতেছিল আর অনেক কিছু বলতেছিল, গান বাজনা এই সেই, মানে ও একা একার সাথে কথা বলতেছিল। তো এই যে অলরেডি আমার ঘর এখন ক্লিন হয়ে গেছে, ঘরটা এরকম পরিষ্কার দেখলে মনটা এত পরিমাণ শান্তি লাগে, শান্তি লাগে, মানে সেটা মানে একটা মেয়েই বুঝে, হ্যাঁ, যে পরিষ্কার পরিচ্ছন্ন ঘরটা কতটা মানসিক শান্তি দেয়। কিন্তু এই যে মেয়ের বাবা আর মেয়ে তো এটা বুঝে না, তারা শুধু ছড়ায় ছিটায় রাখে, এখানে একটু এখানে একটু। তো আমি এখন হচ্ছে একটু মাংসের জন্য মানে দুপুরে রান্না বান্নার জন্য একটু মশলা টশলাগুলো রেডি করতেছিলাম। আমি আমার ব্লেন্ডার আছে, তারপর আমি পাটাই বাটা মশলা খেতে বেশি পছন্দ করি। আমার মনে হয় যে আমি টাটকা টাটকা মশলা করে দিচ্ছি, সেটা আমার কাছে বেশি ভালো লাগে। তো ওই তো মোটামুটি হচ্ছে মাংসর জন্য সব কিছু রেডি হয়ে গেছে, মাংসটা আমি তুলে দিচ্ছি, চিকেনটা। তো তুলে দিয়ে বাকি কাজগুলো আমি করে নিব। আমি একটা রেডি করে সেটা চুলায় দিয়ে দেন তারপরে বাকিগুলোর কাজ টুকটাক টুকটাক করে করতে থাকি। তো এর মধ্যে আর কি বাকিগুলো আর দেখানোর সুযোগ পাইনি, প্রচণ্ড রকমের ব্যস্ত হয়ে গেছিলাম। আমরা মাংস করার পরে বাকি সবগুলোই করছি। ইলিশ ভিজায় পরে আবার হচ্ছে ইলিশ একটু ভুনা করছি। প্রথমে ভাবছিলাম যে ইলিশটা ভাজবো পোলাওয়ের সাথে, তারপর ভাবলাম যে না, একটু ভুনাই করে নিই, সরষে ইলিশ করে নিই। তো এদিকে একটু আলুর দমও ছিল, আলুর দমও করেছিলাম। যদিও আলুর দম আমি ফার্স্ট টাইম করতেছি, আমি এর আগে কখনো আলুর দম করি নাই। মানে সব কিছু খাওয়া হলে আলুর দমটা খাওয়া হয় না। তো ম্যাডাম এই যে বিকেলে খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে তার মুডটা খারাপ, সে এখন চকলেট নিয়ে বসে গেছে। তো ম্যাডামের সাথে সাথে আমিও একটু নাস্তা টাস্তা করে নিলাম। ঘুম থেকে উঠলে আমার কিছু না খাইলে আসলে ভালো লাগে না। তো খেয়ে টেয়ে বারান্দায় যেদিকে এত সুন্দর একটা ফুল ফুটেছে এবং বাইরের ওয়েদারটা অনেক বেশি সুন্দর। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।